ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল গোল্ডেন ডেজ উইথ মি। আজ কিছু সুইগিতে আমি খাবার অর্ডার করেছি, প্রচণ্ড ভালো ভালো খাবার অর্ডার করেছি। চলুন দেখে নিই। এসে গেছে একটা অলরেডি, আর একটা আসছে, বারবার ফোন আসছে, তাই তাড়াতাড়ি দেখিয়ে দিই। দেখালাম কেমন দেখতে, চলুন একটু খেয়ে দেখি। আমার ম্যাডোবার ডোনাট ভীষণ পছন্দের, তো আজকে বাড়িতেই অর্ডার করেছি। ব্রাউনিটা খেয়ে দেখলাম প্রচণ্ড ভালো খেতে। আর একটা বক্স আছে, চলুন খুলে দেখি সেটাতে কি আছে। আপনাদের দেখালাম যে ডোনাটগুলো এসেছে। ডোনাটটা আমি এখন খাবো না, কারণ এই ব্রাউনিটা খাওয়ার পরেই অনেকটা মিষ্টি লাগে আমার। পরে খাবো ঘুরতে ফিরতে, বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে। আমি জাস্ট অফিস থেকে এসেছি, ছেলে এখনও ফেরেনি, এখন লাঞ্চ টাইম। আমার লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ খেয়ে যে একটা ডেজার্ট খেয়ে নিচ্ছি। মোটরসাইকেলের আওয়াজে বোঝা যাচ্ছে, আমি দেখতে পেলাম আর একজন এসে গিয়েছে। আর একটা কি অর্ডার করেছি, চলুন দেখাবো। ঠিক আছে, আসছে, যাই রিসিভ করি খাবারটা। ঠিক আছে, আমার খুব ফেভারিট। তো তিনজনের জন্য তিনটে অর্ডার করেছি। আজকে দুটো রিভিউ দিলাম আমার পছন্দের। তো আমি অলরেডি ম্যাডোবার ডোনাটের ফুড ট্যুরে, মুম্বাই ফুড ট্যুরে আপনাদের রেস্টুরেন্টে নিয়ে গিয়ে দেখিয়েছি। আর ব্রেড আপে তো মাঝে মাঝে আমি আমার ব্লগে দেখিয়েছি যে আমি যাই গিয়ে খাই, বাড়িতে নিয়ে আসি, গিয়েও খেয়ে আসি। তো আজকে বাড়িতেই দুটো অর্ডার করেছি। এটা ভীষণ খেতে হয়, একটা কামড় খেয়ে আপনাদের দেখায়। সফট, লেয়ারে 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 ভেতরে চকোলেট। তো আমি ভীষণ এগুলো খেতে ভালোবাসি, সেই জন্য একে তো থাইরয়েডের মোটা, তারপরে খেয়ে খেয়ে মোটা। তো ঠিক আছে, এমনি খাবার আমি খুব কম খাই, কিন্তু এইগুলো মাঝে মাঝে আমি গিয়ে খেয়ে আসি রেস্টুরেন্টে, আমার হাজব্যান্ডের সাথে গিয়ে বাড়িতে অর্ডার করে খাই। তো আজকে দুটো দিলাম, দুটো রিভিউ দিলাম, যে বাড়িতে বসে ব্রেড আপ আর ম্যাট ওভার ডোনাট। তো এই যে ম্যাট ওভার ডোনাট, ম্যাট এম ফর ম্যাট, এমওডি, ম্যাট ওভার ডোনাট, আর এটা হচ্ছে ব্রেড আপ। তো খুব ভালো লাগলো, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম যে আজকাল সুইগি জোম্যাটোর যুগে আমরা সবসময় রেস্টুরেন্টে গিয়ে ফুড ট্যুর করি না, বাড়িতেও ফুড ট্যুর করে থাকি। ঠিক আছে, চলো আমি সব তো এখন খাবো না, পরে পরে খাবো, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো থেকো।